হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বেলেজ বাট বিডি আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিওতে আলোচনা করব শীতের মৌসুমে বাজরিগার পাখির কী কী সমস্যা হয় এবং কেন বাজরিগার পাখি বেশিরভাগ মারা যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নিয়মিত একজন সদস্য হয়ে যাবেন, কারণ আমরা সবসময় পশু পাখির বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে নিয়মিত একজন সদস্য হয়ে যান তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওর মেন আলোচনায় আসা যাক। আসলে আমরা যারা বাজরিগার পাখি পালন করি, আমাদের বাজরিগার পাখি পালন করার ক্ষেত্রে যখন দেখা যায় শীতের মৌসুমটা আসে তখন দেখা যায় অনেক সময় বাজরিগার পাখি আমাদের খাঁচার ভিতরে পড়ে মরে আছে, অনেক সময় হাড়ির ভিতরে দেখি মরা পড়ে আছে বাজরিগার পাখি। আবার অনেক সময় দেখা যায় আপনার পাখি একদম অচল অবস্থায়, একেবারে হাত পা লুজ হয়ে মরে মরে এমন ভাব, একেবারে ক্লান্ত হয়ে যে কোনো জায়গায় পড়ে আছে। আবার অনেক সময় দেখা যায় আপনার পাখি লড়াচড়াই করতে পারে না এবং মুখে যে শব্দ করবে শব্দটাও করতে পারে না। তো এগুলোর কারণ কি? কেন পাখি একেবারে মরে যায়, লড়াচড়া করতে পারে না, নিচনে পড়ে মরে থাকে, হাড়ির ভিতরে ঢুকে অনেক সময় মরে থাকে? কারণটা কি? আর এই রোগটা শীতের মৌসুমে সবচেয়ে বেশি দেখা যায়। এটার কারণ হচ্ছে অতিরিক্ত ঠান্ডা। অতিরিক্ত ঠান্ডার কারণে শীতের মৌসুমে যেহেতু বাইরের বাতাসটা অতিরিক্ত ঠান্ডা, এবং অতিরিক্ত ঠান্ডার কারণে আপনার পাখি লড়াচড়া করতে পারে না, এবং অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে পাখি একবারে পুরো শরীর ঠান্ডা হয়ে মারা যায়। এই জন্য আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে, আপনারা শীতের মৌসুমে পাখির বাইরে ঠান্ডা, বিশেষ করে সকাল বিকাল বাইরের কোনো ঠান্ডা বাতাস যেন ঢুকতে না পারে আপনার খাঁচার ভিতরে, পাখি যেন ঠান্ডা লেগে না যায়। এই বিষয়টার দিকে আপনারা খুবই কেয়ারফুল হবেন। কারণ একটা জিনিস আপনারা মাথায় রাখতে হবে, আপনারা যদি পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে না পারেন তাহলে এটা নিশ্চিত আপনার পাখি আপনি বাঁচাতে পারবেন না। এটা 100% শিওর, আপনাকে আমি শিওর দিতে পারি। আপনি যদি ঠান্ডা থেকে আপনার পাখিকে বাঁচাতে না পারেন, আপনার পাখি যদি ঠান্ডা লেগেই যায় এবং ঠান্ডা লেগেই গেছে, তাহলে এই পাখি আপনি বাঁচাতে পারবেন না 100% নিশ্চিত। এবং কিভাবে আপনার পাখি গরম রাখবেন? হাত পা আপনার সূর্যমুখীর যে দানাটা আছে, এই দানাটা শীতের মৌসুমে একটু বেশি খাওয়াবেন, গরমের মৌসুমে একটু কম খাওয়াবেন, বাট শীতের মৌসুমে সূর্যমুখীর দানাটা একটু পাখিকে বেশি খাওয়াবেন। এবং আপনারা যেই পুদিনা পাতা যেটা আছে, যেটা আপনাদের গ্রামগঞ্জে পাওয়া যায়, পুদিনা পাতাটা একটু বেশি খাওয়াবেন। এগুলো ফলে আপনার পাখির শরীর গরম থাকবে। একটা জিনিস মনে রাখবেন, কিছুতেই যেন আপনার পাখি ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া না পায়। এই জিনিসটা মাথায় রেখে সবসময় কাজ করবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।